তো আজ সকালে একটি কাস্টমার আসে তার ওপো a31 এই ফোনটি নিয়ে ডিসপ্লে চেঞ্জ করার জন্য। তো প্রথমেই ফোনটি ব্যাক প্যানেলটা আমি খুলে নিলাম, তারপর ব্যাটারিটিকে বাইরে বার করে ডিসপ্লে পাত্তাটিকে বডি থেকে আলাদা করে নিয়ে বডিটিকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। বডিটিকে ভালোভাবে পরিষ্কার করার পর বডিটির চারদিকে আমি আঠা লাগিয়ে দেবো। চারদিকে আঠা লাগানোর পর একটি নতুন ডিসপ্লে আমি বডিতে ফিটিং করে দেবো। নতুন ডিসপ্লেটি ফিটিং করার পর ভালোভাবে চেক করে মাদারবোর্ডটিকে বডিতে বসিয়ে নিই। মাদারবোর্ডটিকে বসিয়ে নেওয়ার পর ব্যাটারিটিকে আমি ফ্রেমে ঠিক করে নিই। মাদারবোর্ডটিকে বসিয়ে সব কানেকশানগুলো রেডি করে দিই এবং ব্যাটারিটিকেও বসিয়ে দিই। ব্যাটারিটিকে বসিয়ে দেওয়ার পর সমস্ত নাটগুলোকে সব এঁটে নিয়ে ভালোভাবে টাইট দিয়ে দিই। তারপর ব্যাক প্যানেলটিকে পেছনে লাগিয়ে রবার ব্যান্ড লাগিয়ে তারপর এই ফোনটি চেক করে দেখি অন হয়ে যায়, তো আমি রবার ব্যান্ড লাগিয়ে কাস্টমারকে দিয়ে দিই। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব